6 ফেব্রুয়ারি 2023, সময় ভোর সকাল। এটি সেই সময় যখন তুর্কির দক্ষিণ পূর্ব সিরিয়া বর্ডারে আমাদের এই পৃথিবীর গত কয়েক বছরের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প হয়। এতে মারা যায় হাজার হাজার মানুষ এবং আহত হয় লক্ষের চেয়েও বেশি। ক্ষতি হয় লক্ষ কোটি টাকার। তাই আজকে আমরা এই ভয়াবহ ও মন কাঁপানো এই ঘটনা নিয়ে আলোচনা করব। জানব কেন এই ভূমিকম্পটি এত মারাত্মকভাবে সংগঠিত হলো। তাই আশা করি সাহসের সাথে পুরো ভিডিওটি দেখবেন। গত 6 ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার সকালে তুর্কির গাজিয়ানটেপ নামক এলাকায় 7.8 মাত্রার ভূমিকম্প দেখা দেয়, যা তুর্কি ও সিরিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করে দেয়। কিন্তু এটাই শেষ ছিল না। এই ভূমিকম্পের 9 ঘন্টা পর গাজিয়ানটেপ এর কিছু দূরে অবস্থিত কাহরামানমারাস নামক এই এলাকায় 7.5 মাত্রার আবারও ভূমিকম্প দেখা দেয় এবং এই দুই ভূমিকম্পেই তুরস্ক ও সিরিয়ার বিশাল ক্ষতি হয়। এই দুই ভূমিকম্পের মধ্যে প্রথমটি খুবই ভয়াবহ ছিল, যা তুর্কির 100 কিলোমিটার লম্বা ফল্ট লাইন ভেঙে দেয় এবং এই একই ভূমিকম্প সিরিয়ার উত্তর পশ্চিম এলাকাকেও খুবই ক্ষতি করে। তুর্কি ও সিরিয়ায় আঘাত আনার সাথে সাথে এই ভূমিকম্পটি লেবানন ও ফিলিস্তিনেও অনুভব করা গেছে। এমনিতে তুর্কিতে ভূমিকম্প তেমন বড় কোনো ব্যাপার না, কারণ তুর্কিতে প্রায় ভূমিকম্প হয়, কিন্তু এত ভয়াবহ ভূমিকম্প তুর্কিতে গত 80 বছরের পর দেখা গেছে। এর আগে 1939 সালে তুর্কিতে এইরকম ভয়াবহ ভূমিকম্প দেখা গিয়েছিল এবং তার প্রায় 83 বছর পর সাম্প্রতিককালে এই এত ভয়াবহ ভূমিকম্প ঘটে। তুর্কি সিরিয়ার ভূমির 18 কিলোমিটার গভীরে এই কম্পন সৃষ্টি হয়, যার মাধ্যমে এত মারাত্মক ভূমিকম্প ঘটে, যার কারণে বর্তমানে এখন পর্যন্ত প্রায় 41,000 জন মানুষ মৃত্যুবরণ করে এবং এই সংখ্যা বেড়েই যাচ্ছে। যদিও বিশেষজ্ঞরা ধারণা করেছিল যে এই ভূমিকম্পে প্রায় 20,000 জন মানুষের মৃত্যু হবে, কিন্তু এই সংখ্যাটি তার দ্বিগুণের চেয়েও ছড়িয়ে গেছে এবং এখন পর্যন্ত এই ঘটনায় প্রায় 1,20,000 জন মানুষ আহত হয়েছে। এত বড় ভূমিকম্প তুর্কিকে আর্থিকভাবেও খুবই ক্ষতি করে এবং জানা গেছে যে এই ভূমিকম্পে তুর্কি ও সিরিয়ার প্রায় 84.1 বিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 9 লাখ কোটি টাকার সমান। এর মাধ্যমে এই ভূমিকম্পটি হয়ে যায় আমাদের পৃথিবীর চতুর্থ সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি করা ভূমিকম্প। এতেই বোঝা যায় যে এই ভূমিকম্পটি এই দুই দেশকে কত বড় ধাক্কা দিয়েছে। তাই যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, জার্মানি, ইতালি, পোল্যান্ড, রাশিয়া, জাপান, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, চায়না, মধ্যপ্রাচ্য ও বাংলাদেশ সহ বিশ্বের অনেকগুলো দেশ তুর্কি ও সিরিয়ায় সাহায্য পাঠিয়েছে। আমাদের বাংলাদেশ থেকে তুর্কিতে 61 সদস্যের একটি উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। এছাড়াও নানান দেশের উদ্ধারকারী দল তুর্কির ভয়াবহ ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধার কাজ চালাচ্ছে। কিন্তু ভূমিকম্পের পর তুর্কির আবহাওয়াও খুব বিগড়ে যায়। সেখানে তীব্র শীতের সাথে তুষারপাত হচ্ছে, যা সেখানকার উদ্ধারকারী দলকে বেশ বড় একটি সমস্যায় ফেলে দিয়েছে। তুষারপাতের কারণে ও বরফ জমে অনেক রাস্তাঘাট আটকে গেছে, কিন্তু এই ভীষণ কঠিন পরিস্থিতিতেও উদ্ধারকারী দল উদ্ধার কাজ কষ্টের সাথে চালিয়েই যাচ্ছে। এমন এমন জায়গায় মানুষ আটকে আছে যেখান থেকে তাদের বের করা খুবই কঠিন হয়ে পড়ছে। তাই সিমেন্ট ও রড কেটে মানুষদের বের করা হচ্ছে। ইন্টারনেটে আপনি অবশ্যই এই পরিস্থিতির খুব ডিস্টার্বিং ছবি ও ভিডিও দেখেছেন। এটিও দেখা গেছে যে অনেক বাবা মা নিজের সন্তানকে হারিয়েছে, অনেক সন্তান নিজের বাবা মাকে হারিয়েছে, যা দেখার পর কোনো মানুষের পক্ষেই স্বাভাবিক থাকা কঠিন হয়ে পড়ে। এই ভূমিকম্পের প্রথম 2 থেকে 3 দিন পর্যন্ত ধ্বংসস্তূপের ভেতর থেকে আর্তনাদ ও মানুষের চিৎকার চেঁচামেচির শব্দ শোনা যাচ্ছিল, কিন্তু তৃতীয় দিনের পর এই শব্দগুলো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় এবং কোনো জায়গায় আর মানুষের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে না। যদিও কিছু কিছু এক্সেপশন দেখা যাচ্ছে যে অনেক মানুষ 4-5 দিন পরও ধ্বংসস্তূপ থেকে জীবিত বের হয়ে আসছে। এখন পর্যন্ত আমরা এই ধ্বংসস্তূপে 19টি বাংলাদেশির আটকে পড়ার খবর পেয়েছি। তাহলে চলেন আসি তুর্কি ও সিরিয়ার এই ভূমিকম্পটি কেন এত ভয়াবহ হয়েছিল। যেটি আগে আপনাদের বলেছি যে তুর্কিতে ভূমিকম্প বারবার হয়ে থাকে, যার কারণ তুর্কি প্রাকৃতিকভাবেই একটি ভূমিকম্প প্রবল এলাকায় অবস্থান করছে। তুর্কির ভূমির মধ্যে 3 ধরনের প্লেটের সংযোগস্থল রয়েছে, যেগুলো হলো আফ্রিকান প্লেট, আরাবিয়ান প্লেট ও অ্যানাটোলিয়ান প্লেট, এবং এই 3 প্লেটের মধ্যে যে কোনো একটি অপরকে চাপ দিলে ভূমিকম্পের সৃষ্টি হয়। তাই সেখানে ভূমিকম্প প্রায়ই দেখা যায় এবং বিশেষজ্ঞরা অনেক দিন থেকে তুর্কিকে একটি ভয়াবহ ভূমিকম্পের সতর্ক বার্তা দিয়ে গিয়েছিলেন এবং পরবর্তীতে তেমনটাই দেখা গেল।
এছাড়াও এই ভূমিকম্পে এত প্রাণহানি ঘটার আরেকটি কারণ ছিল দালানগুলোর দুর্বলতা। তুর্কি ও বিশেষ করে সিরিয়ায় ধ্বংস হওয়া দালানগুলো খুব দুর্বল ছিল, আর এই কারণেই এরা ভূমিকম্প সহ্য করতে পারেনি। এবং এই জিনিসটি বাংলাদেশের জন্যেও চিন্তার বিষয়, কারণ বাংলাদেশেও বহু এলাকায় দুর্বল দালান পাওয়া যায়। এবং আল্লাহ না করুক যদি বাংলাদেশেও এই ধরনের ভূমিকম্প দেখা যায়, তাহলে সেটিও খুব মারাত্মক হবে। যাই হোক, এখন আসি আমাদের প্রধান কারণে, যার মাধ্যমে এই ভূমিকম্পটি এত মারাত্মক ছিল। সেটি হলো এই ভূমিকম্পটি ভোর সকালে প্রায় 4:17 ঘটে। এবং আমরা যেমনটি জানি যে এই সময় সকল মানুষই নিজের ঘরে অবস্থান করে। সে সময় রাস্তাঘাট এবং সকল ধরনের খোলা জায়গা মানুষ শূন্য থাকে। আর যেহেতু এই মানুষগুলো ভূমিকম্পের সময় নিজের বাসায় অবস্থান করছিল, তাই কেউই এই ভূমিকম্প থেকে রেহাই পায়নি। তাহলে শেষমেশ বলবো তুর্কি ও সিরিয়ার এই ভূমিকম্পে আঘাতপ্রাপ্ত মানুষের জন্য দোয়া করার। ভূমিকম্প এমন জিনিস যা আমরা চাইলেও থামাতে পারবো না, তাই আমাদের আল্লাহর কাছে সহজ মৃত্যুর দোয়া করতে হবে এবং যথাসম্ভব সতর্ক থাকতে হবে। ভূমিকম্পের সময় চাপে না এসে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে।